আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে নতুন রেসিপির ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। নিয়ে এসেছি কুরকুরে ও মজাদার চিপস রেসিপি, আর এটি হলো টমেটো চিপস। ক্রিস্পি এবং ইয়াম্মি এই টমেটো চিপসটি অল্প সময়ে তৈরি করা যায়, আর অনেক বেশি ক্রিস্পি এবং অনেক বেশি ইয়াম্মি। তাই বাচ্চারা যখন হুটহাট বায়না করবে তখন অল্প সময়ে এই চিপসটি বানিয়ে দিতে পারেন। অনেক বেশি মজাদার এবং অল্প সময়ে তৈরি করা যায়, সেজন্য পুরো রেসিপিটি দেখে নিন। সাথে রয়েছে প্রয়োজনীয় ট্রিক্স ও টিপস। এই টমেটোর চিপস তৈরি করার জন্য এখানে আমি 2টি টমেটো নিয়েছি। আমি পরিমাণে কম বানাচ্ছি, সেজন্য এখানে 2টি টমেটো নিয়েছি। আপনারা পরিমাণে বেশি বানাতে চাইলে টমেটোর পরিমাণটাও বাড়িয়ে নেবেন। এখানে একেবারে পাকা 2টি লাল টমেটো নিয়েছি। এখন টমেটোগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই টমেটোর চিপস তৈরি করতে টমেটোটা আমি কাঁচা ইউজ করছি। আপনারা চাইলে সিদ্ধ করে এটাকে পেস্ট করে তারপরে ইউজ করতে পারেন। তবে টমেটোটা সিদ্ধ ছাড়াও যেহেতু এই চিপসটা তৈরি করা যায়, সেজন্য আমি আর সেই ঝামেলায় যাচ্ছি না। 2টা টমেটোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট ছোট করে কেটে ব্লেন্ডার জারে নিয়ে পেস্ট করে নিব। আপনারা চাইলে গ্রেটার মেশিনের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন, তবে সহজ উপায় হলো ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে ফেলা। সেজন্য আমি ছোট করে কেটে তারপরে ব্লেন্ডার জারে নিয়ে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেলে এখানে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে তারপরে পিউরিটাকে আলাদা করে নিচ্ছি। কারণ এই টমেটোর মধ্যে খোসা অংশটা রয়েছে এবং সাথে বিচি রয়েছে, সেজন্য অবশ্যই ছেঁকে নেবেন। তা না হলে বিচি এবং খোসা অংশটা চিপসের মধ্যে থাকলে দেখতে সুন্দর দেখাবে না, খেতেও ভালো লাগবে না। সেজন্য এইভাবে একটু ছেঁকে নিলে স্মুথ পিউরিটা পাওয়া যাবে। এই তো টমেটোর পিউরিটা পাওয়া গেল। এখন এর সাথে আমি প্রয়োজনীয় ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে 1/2 চা চামচ পরিমাণে দিয়েছি লবণ, 1 চা চামচ পরিমাণে দিয়েছি চিনি। চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, তবে আমি পারফেক্ট ব্যালেন্সের জন্য এখানে চিনি দিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল হলে চিপসগুলো খেতে ভালো লাগে। এখন এই উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণে সুজি। এই সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে শেষে এখন আমি এর মধ্যে আটা অ্যাড করে দিচ্ছি। আটার পরিবর্তে আপনারা ময়দা দিয়ে দিতে পারেন। প্রথমে আমি 1 কাপ পরিমাণে আটা দিয়েছি, তারপরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আবারও এর সাথে 1/2 কাপ পরিমাণে আটা দিয়েছি। 1.5 কাপ পরিমাণ আটা দিয়ে ভালোভাবে এই মিক্সারটাকে রেডি করে নিচ্ছি। এই চিপসের খামিরটা আমি পানি ছাড়া রেডি করব। টমেটোর পিউরিটা দিয়ে এই খামিরটাকে পারফেক্টলি রেডি করে নিব। প্রথমে আমি স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে ভালোভাবে মথে মথে খামিরটাকে রেডি করে নিব। আর এই খামিরটা পারফেক্ট না হলে চিপসগুলো পারফেক্ট হবে না, তাই খামিরটাকে পারফেক্টলি রেডি করে নিতে হবে। 1.5 কাপ আটা দিয়ে পারফেক্টলি খামিরটা রেডি করে নিয়েছি। আমি এখানে 2টা টমেটো ইউজ করেছি, এর সাথে 1.5 কাপ আটা লেগেছি। অবশ্য আপনাদের কম বেশি লাগতে পারে, কারণ টমেটোর সাইজ ছোট বড় হতেই পারে। এখন এই খামিরটাকে 2 ভাগে ভাগ করে নিচ্ছি। 2 ভাগে ভাগ করে নিয়ে প্রথমে 1 ভাগ দিয়ে একটা রুটি বেলে নিব। খামিরটাকে প্রথমে একটু ভালোভাবে মথে নিচ্ছি, তারপরে উপরে আটা ছিটিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। এখানে রুটিটাকে একেবারে পাতলা করে বেলে নিব। যতটুকু সম্ভব পাতলা করার চেষ্টা করব। আমি যতটুকু পাতলা পারি ততটুকু করে নিব। আপনারাও একেবারে পাতলা করার চেষ্টা করবেন, এতে করে এই চিপসটা একেবারে পারফেক্ট হবে এবং অনেক বেশি ক্রিস্পি হবে। দেখুন কত অল্প সময়ে এই চিপসগুলো তৈরি করা যাচ্ছে। দোকানের ভেজালযুক্ত চিপস না কিনে এভাবে অল্প সময়ে চিপস তৈরি করে দিবেন, এতে করে বাচ্চাদেরও স্বাস্থ্য ঝুঁকি থাকবে না। ঘরোয়া উপায়ে ঘরোয়া উপকরণে একেবারে স্বাস্থ্যসম্মতভাবে চিপসটি তৈরি করা যাচ্ছে, আর ব্যয়বারটাও কমে যাচ্ছে। দেখুন একেবারে পাতলা করে একটা রুটি বেলে নিচ্ছি। এখন এই রুটিটাকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু দাগ টেনে নিচ্ছি। এতে করে চিপসগুলো ভাজার সময় একেবারে ফুলে উঠবে না। আর এই চিপসটা যদি ফুলে ওঠে তাহলে এটা পারফেক্টলি কুরকুরে হবে না, পারফেক্ট হবে না। সেজন্য এভাবে একটি কাঁটা চামচ অথবা টুথপিক দিয়ে রুটির মধ্যে দাগ টেনে নেবেন, এতে করেই এই চিপসটা একেবারে দোকানের মতো পারফেক্ট হবে। কাঁটা চামচের সাহায্যে দাগ টানার পর এখন একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। প্রথমে আমি 1.5-2 ইঞ্চি মোটা করে লম্বা লম্বিভাবে কেটে নিচ্ছি। লম্বা লম্বিভাবে কাটার পর তারপরে ছোট ছোট করে কেটে নিব। 2 পাশের চিকন অংশগুলোকে এক পাশে রেখে দিচ্ছি। এখন একটি একটি অংশ নিয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই প্রতিটি লম্বা টুকরা একটার উপরে একটা রেখে একসাথে করে কেটে নিতে পারেন, তবে আমি একটা একটা করে কেটে নিচ্ছি যেন একেবারে পারফেক্টলি হয়। এখানে আমি 3 কোণা করে প্রত্যেকটা চিপস কেটে নিচ্ছি। সহজভাবে ছুরি দিয়ে এভাবে 3 কোণা করে কেটে নিতে পারেন। আর চিপসগুলো আমি একেবারে ছোটও করে নিই, আবার একেবারে বড়ও করে নিই, মাঝারি আকারের কেটেছি।
কারণ এই চিপসগুলো মাঝারি আকারেরটাই দেখতেই সুন্দর দেখায়, খেতেও ভালোই লাগে। আর আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, রুটিটা যত বেশি পাতলা হবে এই চিপসগুলো ততটাই পারফেক্ট হবে। সেজন্য যতটুকু সম্ভব পাতলা করে এই রুটিটাকে বেলে নেবেন, এতে করেই চিপসগুলো পারফেক্ট হবে। দেখুন কত সহজে আমি চিপসগুলো কেটে নিচ্ছি। একেবারে সহজ উপায় আপনাদের সাথে শেয়ার করলাম, একেবারে সহজে চিপসটা কাটা যায়। আর এখানে রুটি বেলার সময় আমি আলাদাভাবে আটা ইউজ করেছি, সেজন্য বোর্ডের সাথে রুটিটা লেগে যায়নি, সহজেই তোলা যাচ্ছে। সবগুলো চিপস একই রকমভাবে কেটে নেওয়া শেষে এখন এগুলাকে ভেজে নিব। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, কারণ এই চিপসটা ডুবো তেলে ভেজে নিতে হবে। তেলটা কিছুটা গরম হওয়ার পর একে একে আমি চিপসগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে এই চিপসগুলো ভেজে নিতে হবে, তা না হলে কালার চলে আসবে, পারফেক্টলি কুরকুরে হবে না। সেজন্য চুলার আঁচটা একটু কমিয়ে রাখলেই পারফেক্টলি ভাজা হবে। এখানে এই চিপসগুলো প্রায় 3-4 মিনিট সময় নিয়ে অল্প আঁচে ভেজেছি, এতে করে একেবারে পারফেক্ট হয়েছে। এই টমেটো চিপসের স্বাদের ভিন্নতাটা আমার অনেক বেশি ভালো লেগেছে, কারণ এর মধ্যে ঝালের পাশাপাশি হালকা টক ফ্লেভার রয়েছে, অনেক বেশি ভালো লেগেছে। আপনারাও কিন্তু এই টমেটো সিজনে এভাবে এই টমেটোর চিপসটা বানিয়ে নিতে পারেন। চিপস শুধু ছোটরা খাবে তা নয়, ছোট বড় সকলেই পছন্দ করবে। ঘরোয়াভাবে বানিয়ে দিলে সকলেই সহজে খেতে পারে, কারণ অল্প খরচে এই চিপসগুলা বানিয়ে নেওয়া যায়। আর দোকান থেকে কিনতে হলে কড়া দামে বেশি কিনা হয় না, বড়রা খাওয়া হয় না, সেজন্য বড়রাও এভাবে বানিয়ে খেতে পারেন। দেখুন এপাশ ওপাশ করে চিপসগুলো ভেজে নিয়েছি, এখন ছাঁকনির সাহায্যে এগুলোকে তুলে নিচ্ছি। আর কালারটা এরকম গোল্ডেন ব্রাউন হওয়ার পর তুলে নেবেন, কারণ ঠান্ডা হওয়ার পর এর কালারটা আরেকটু ডার্ক হয়ে আসবে, সেজন্য এই অবস্থায় তুলে নিতে হবে। একই রকমভাবে সবগুলো চিপস আমি ভেজে নিয়েছি। সবগুলো চিপস ভাজার পর একটা মিক্সিং বলে নিয়েছি, এখন এর উপরে আমি মশলা দিয়ে নিব। সবগুলো চিপস ভেজে এই মিক্সিং বলে নেওয়ার পর আমি উপর দিয়ে ম্যাজিক মশলা দিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ ম্যাজিক মশলা দিয়ে এই চিপসগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন একেবারে পারফেক্ট হয়েছে এবং একেবারে ক্রিস্পি হয়েছে। হাত দিয়ে চেপে নেওয়াতে একেবারে কুড়কুড়ে হয়ে ভেঙে যাচ্ছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবে এরকম অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।